আর এই আমার সাথী। বছরের পর বছর আমরা একসাথে এই গভীর অরণ্যে পথ চলি। শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির একদম বুকের ভেতর আমাদের বসবাস। ভোরবেলা যখন প্রথম আলোটাই পাতায় পড়ে, মনে হয় পুরো জঙ্গল জেগে উঠছে। ও জানে কখন কোথায় থামতে হবে। আমাদের মধ্যে কথা হয় শুধু অনুভবে। ওই যে দূরের নীল পাহাড়, ওটাই আমাদের গন্তব্য। আজ সারাদিনের যাত্রা ওদিকেই। লোকে বলে জঙ্গল ভয়ঙ্কর, কিন্তু আমি বলি জঙ্গল যার বন্ধু তার ভয় কিসের। এই লতাগুলো যেন এক একটা পথ নির্দেশ। ভুল পথে গেলে ওরা ঠিক পথ দেখিয়ে দেয়। শুনতে পাচ্ছেন? পাহাড়ি ঝর্ণার গান শুরু হয়ে গেছে। আমরা জল পিপাসা মেটাবো ওখানে। আমাদের এই চলার কোনো তাড়া নেই। সময়ের হিসেব এখানে সূর্যের আলোতে হয়। এই বটগাছটা কত বছরের পুরনো কে জানে। আমার দাদাও একে এই অবস্থাতেই দেখেছেন। সতর্ক থাকতে হয়। বাঘ বা চিতা কখন যে ঝোপের আড়ালো পাতে বোঝা মুশকিল। কিন্তু হাতি থাকলে চিন্তা কম। জঙ্গলের নিয়ম ওরা আমাদের চেয়ে ভালো বোঝে। শহরের দোকানের চেয়েও সুন্দর ফুল এখানে বিনা যত্নে ফুটে থাকে। হাতির পিঠের এই দুলুনিটা অনেকটা মায়ের কোলের মতো। ক্লান্তি আসলেও ঘুম আসে না। মাঝে মাঝে জঙ্গল এত ঘন হয় যে দিনের বেলাতেও সন্ধ্যা মনে হয়। উপরের ওই সঙ্গীরা আমাদের দেখে চিৎকার করছে। ওরা আমাদের আগমনের খবর দিচ্ছে। এই জীবনটা সহজ নয়, কিন্তু এতে এক অদ্ভুত শান্তি আছে। প্রতিটা শব্দ এখানে কিছু না কিছু বলতে চায়। আপনাকে শুধু কান পেতে শুনতে হবে। একটু গরম বেড়েছে। ও নিজেই জানে কিভাবে শরীর ঠান্ডা রাখতে হয়। ধীরে ধীরে আমরা গভীর থেকে একটু লোকালয়ের দিকে ফিরছি। পাখিরাও বাসায় ফিরছে। আমাদেরও ফেরার সময় হলো। এই স্পর্শগুলো আমার জীবনের আসল সম্পদ। প্রকৃতির সাথে মিশে থাকা। মাঝে মাঝে মনে হয় আমি জঙ্গলকে পাহারা দেই না, জঙ্গলই আমাদের আগলে রাখে। ওর চোখে তাকালে আমি গোটা পৃথিবীর মায়া দেখতে পাই। মানুষ গাছ কাটছে, জঙ্গল ছোট হচ্ছে, কিন্তু মনে রাখবেন জঙ্গল ছাড়া আমরা নিঃস্ব। সবুজের সাথেই হোক মানুষের শ্রেষ্ঠ বন্ধন। আবার কাল সকালে দেখা হবে। এই পথটাই আমাদের জীবিকা, আমাদের ভালোবাসা। ভালো থেকো বনভূমি, ভালো থেকো আমার প্রাণপ্রিয় সাথী। শান্তি খুঁজতে দূরে কোথাও যেতে হয় না, প্রকৃতির মাঝেই তা মিশে থাকে।